নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এই যে ইঞ্জিন রিক্সাটি রয়েছে। তো ইঞ্জিন রিক্সাটি সমস্যা হয়েছে যে এই যে স্টার্টিং কভারটি রয়েছে, এই স্টার্টিং কভারের মধ্যে একটু আলাদা ধরনের সাউন্ড আসছে। তো এই সাউন্ডটি খুবই বিশ্রী, তার জন্য আমি ইঞ্জিনের স্টার্টিং কভারটি খুলে নেব এবং দেখাবো আপনাদের ইঞ্জিনের মধ্যে কী সমস্যা হয়েছে। তো বন্ধুরা, আমি স্টার্টিং কভারটি খুলে নিয়েছি। তো ইঞ্জিনটি একটু গরম আছে, আমি এর প্রিমিয়ামগুলো খুলে নেব এবং আপনাদের দেখাবো ইঞ্জিনের মধ্যে কি সমস্যা হয়েছে। বন্ধুরা, প্রিমিয়ামগুলি আমি খুলে নিচ্ছি। এখন আপনারা দেখুন, এই জায়গাতে একটু সমস্যা হয়েছে। আপনারা এটিকে এইভাবে ঘোরালে এর মধ্যে একটি কম্পন অনুভব হচ্ছে। তো এই গিয়ারটি লুজ হয়ে গেছে, তো আমাদের এটিকে টাইট করে নিতে হবে। তো এর জন্য আমাদের গিয়ারটি খুলে নিতে হবে এবং আর বাকি এই প্রিমিয়ামটিতে আমরা দেখে নেব এই যে প্লাস্টিকটি রয়েছে, এটিও নষ্ট হয়ে গেলে টাইমিংস কভারে সাউন্ড আসতে পারে। তো এটিতে কোনো সমস্যা নেই। তো আমাদের ওই প্রিমিয়ামটি খুলে ঠিক করে নিতে হবে। তো প্রিমিয়ামটি আমি কীভাবে খুলছি একটু দেখে নেবেন। তো একা কাজ করছি, এর জন্য ভিডিওটি সঠিকভাবে হয়তো আপনাদের দেখাতে পাচ্ছি না। তো বন্ধুরা দেখুন কীভাবে কুলার দিয়ে আমি প্রিমিয়ামটি টেনে নিচ্ছি। তো বন্ধুরা, প্রিমিয়ামটি টেনে নিলে আমাদের কি করতে হবে, প্রিমিয়াম যে শ্যাফটটি রয়েছে ওটিকে কোনো কিছু দিয়ে একটু পাঞ্চ করে নিতে হবে এবং আমাদের একটু আঠা দিয়ে নিতে হবে, যাতে প্রিমিয়ামটি কোনো মতে পরবর্তীতে আর লুজ না হয়ে যায়, তার জন্য। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু প্রিমিয়ামটি খুলতে পারবেন। তো আপনারা কিভাবে খুলবেন এটি যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, প্রিমিয়ামটি খুলে নিয়েছি, এখন আপনাদের দেখাবো চাবিটির কী হাল হয়েছে। দেখুন, এই যে গিয়ারের যে চাবিটি রয়েছে, অর্থাৎ প্রিমিয়ামের যে চাবিটি রয়েছে, এটি বাড়ি থেকে দেখুন কীভাবে নষ্ট হয়ে গেছে। তো এটি ঠিক করে দিলেই আমাদের ইঞ্জিনটি আর কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা, আমরা এটিকে এখন ঠিক করব। তার জন্য আমরা এই চাবিটিকে একটু ঘুরিয়ে লাগিয়ে নেব। তো যে পজিশানে ছিল আমাদের তার উল্টো পজিশানে করে দিতে হবে, তাহলে আমাদের এই চাবিটিতেই হয়ে যাবে। তো বন্ধুরা, এটি ঠিক করে নিলেই আমাদের ইঞ্জিনটি ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং যিনারা আমার এই চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলবো আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।